ওটা একটু জোরে চাপ দিচ্ছিল না, বাইকটা তো নষ্ট হয়ে যাবে রে। ঠিক আছে। উনি আগামী সপ্তাহে ভর্তির পর নতুন যে সেশন আরম্ভ হবে, ওই নতুন সেশনটাই উদ্বোধন করবেন। আমার সাথে মোবাইলে কথা হয়েছে। তখন তিনি যা যা সমস্যা লিখিত আকারে দিলে তিনি আমাদের মন্ত্রী মহোদয়ের কাছে পৌঁছিয়ে দিবেন বলে আশা করি আমরাও করতে পারি। আপু এটা কি করতেছেন? পরিষ্কার করতেছেন? আচ্ছা, তারপরে দিয়ে না? কাহিনী